নিচের অংশটাতে খুব সুন্দর লাইট দেখতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেব ইলেকট্রনিক্সে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখছেন 2 মিনিট টিউটোরিয়ালস ইউটিউব চ্যানেল। আমি আছি সাথে সুমন। প্রতিদিনের মতো আমাদের আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন। জি ভাই, আলহামদুলিল্লাহ। গরমের শেষে শীতের শুরুতে আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো ইলেকট্রিক ক্যাটেল। এই যে আমার সামনে দেখতেছেন সুমন ভাই, এই ক্যাটেলটা থেকে আজকে শুরু করব। এই ক্যাটেলটার মডেলটা যদি আমি আপনাকে দেখাই সুমন ভাই, এখানে দেখতে পারবেন, এখানে মডেলটা দেওয়া আছে WKLDW17B। এই ক্যাটেলটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 1.7 লিটার। তো সুমন ভাই, এই ক্যাটেলটা আপনি ডাবল লেয়ারের পাবেন। এখানে একটা ডক পাবেন, এটা চাপ দিলে এটা খুলে যাবে। খুলে গেলে আপনি ভিতরেরটা দেখতে পারবেন স্টিলের লেয়ার এবং উপরেরটা হচ্ছে প্লাস্টিকের লেয়ার। এবং এটা চাপ দিলে এটা খুব সহজে লকটা লেগে যাবে। এবং এখানে যখন আপনি এটা পাওয়ার কানেকশন দিবেন, এই সুইচটা অন করে দিতে হবে। অন করে দিলে এইখানে আপনি একটা সিগন্যাল লাইট দেখতে পারবেন। যখন এটা অটো হয়ে যাবে, এটা উপরে উঠে যাবে, তখন এই লাইটটা অফ হয়ে যাবে। তো সুমন ভাই, এই ক্যাটেলটায় আপনি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। যে কোনো সমস্যা 1 বছর কোম্পানি ফ্রিতে সার্ভিস করে দিবে। এবং এই ক্যাটেলটার প্রাইস হচ্ছে 2950 টাকা। এইখান থেকে আপনি 8% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। সুমন ভাই, এরপরে এই ক্যাটেলটার মডেল হচ্ছে WKGDW17D। এই ক্যাটেলটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 1.7 লিটার। এবং এই ক্যাটেলটা ডাবল লেয়ারের একটা ক্যাটেল। এটা খুললে দেখতে পারবেন এখানে ভিতরেরটা হচ্ছে স্টিলের অ্যালুমিনিয়ামের তৈরি এবং উপরে হচ্ছে প্লাস্টিকের লেয়ার দেওয়া। এটাতে আপনি যদি পানি অতিরিক্ত তাপমাত্রা হিট আসে, যখন অনেক ক্যাটেল থেকে আপনার তাপমাত্রা হাতে লাগে, সেই ক্ষেত্রে আপনার এটাতে কোনো তাপ লাগবে না, আপনি ইজিলি ধরতে পারবেন। এবং সুমন ভাই, এখানে দেখতে পারবেন এখানে একটা পাওয়ার সুইচ আছে। যখন আপনি পাওয়ার কানেকশন দিবেন, তখন এই সুইচটা অন করে দিতে হবে। অন করে দিলে এইখানে আপনি একটা ট্রান্সপারেন্ট লাইট দেখতে পারবেন, যে লাইট দিয়ে আপনি বুঝতে পারবেন যে এটা চলতেছে। এবং এটা যখন অফ হয়ে যাবে, এটা তখন অটো হয়ে যাবে, সুইচটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। এই ক্যাটেলটার প্রাইস হচ্ছে 2950 টাকা। এটা থেকেও 8% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। তো সুমন ভাই, এরপরে যে ক্যাটেলটা আছে, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট সিস্টেম। এটা হচ্ছে পুরোটাই গ্লাসের। এটা আপনি ভিতরে কোনো কিছু দিলে সেটা বাইরে থেকে দেখতে পারবেন। এই ক্যাটেলটার মডেল হচ্ছে সুমন ভাই WKGW180A। এটা হচ্ছে 1.8 লিটার ক্যাপাসিটি। এটাতে 1.8 লিটার পর্যন্ত পানি গরম করতে পারবেন। তো সুমন ভাই, এটা হচ্ছে লকটা এইখানে, এটা দিয়ে আপনি এটা খুলতে হবে, তারপর এটার ভিতরে জিনিসপত্র দিতে পারবেন এবং এটা চাপ দিয়ে এটা লাগাতে হবে। এবং এইখানে একটা পাওয়ার সুইচ আছে, এটা অন করে দিলে আপনি এই গ্লাসের নিচের অংশটাতে খুব নীল রঙের খুব সুন্দর কিংবা লাল রঙের লাইট দেখতে পারবেন। এই লাইটটা যখন এটা অটো হয়ে যাবে, এটা অফ হয়ে যাবে এই লাইটটা। তো সুমন ভাই, এই ক্যাটেলটার প্রাইস হচ্ছে 1790 টাকা। এইখান থেকে 8% ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো সুমন ভাই, এরপরে যে ক্যাটেলটা দেখাবো, এটা হচ্ছে ডাবল লেয়ারের। এটার মডেলটা হচ্ছে সুমন ভাই WKDW180A। এটা 1.8 লিটারের একটা ক্যাটেল। এবং এটা এইখানে দেখতে পারবেন সুইচটা চাপ দিলে এটা খুলতে হবে। এবং ভিতরে হচ্ছে আপনার স্টিলের লেয়ার, ইন লেয়ারটা, এবং বাইরে হচ্ছে প্লাস্টিকের আরেকটা লেয়ার দেওয়া আছে তাপমাত্রা প্রোটেক্ট করার জন্য। তো সুমন ভাই, এটা যখন আপনি পাওয়ার সুইচ দিবেন, এখানে একটা লাল রঙের লাইট জ্বলবে। এই সুইচটা যখন অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হওয়ার পরে এইখানে এই লাইটটা অফ হয়ে যাবে। তো সুমন ভাই, এই ক্যাটেলটার প্রাইস হচ্ছে 1750 টাকা। এইখান থেকে 8% ক্যাশ ডিসকাউন্ট থাকবে। তো সুমন ভাই, সর্বশেষ একটা সুন্দর ডিজাইনের ক্যাটেল দেখাবো। ক্যাটেলটার মডেল হচ্ছে WKFYCK12। এটা হচ্ছে আপনার রিয়ার, সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, আমাদের কাছেই আছে। এটা হচ্ছে সিরামিক্সের, এটা দেখতে পারবেন সিরামিক্সের এবং খুব সুন্দর। এটা হচ্ছে যাদের বাসায় মেহমান আসলে যারা এইসব ফ্লাক্স ইউজ করেন, তারা এটা নিতে পারেন। এই ক্যাটেলটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 1.5 লিটার। এটাও একটা ইলেকট্রিক ক্যাটেল। এখানে সুইচটা যদি আপনি যখন অন করবেন, এখানে একটা লাইট জ্বলবে এবং এটা যখন অটোমেটিক অফ হয়ে যাবে, তখন এটা উপরে উঠে যাবে এবং লাইটটা অফ হয়ে যাবে। এই ক্যাটেলটার প্রাইস হচ্ছে 2790 টাকা। সুমন ভাই, এইখান থেকে 8% ক্যাশ ডিসকাউন্ট পাবে এবং সবাই এটা হোম ডেলিভারি নিতে পারবে। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। প্রত্যেকটা ক্যাটেলে 6 মাসের
যাবতীয় সার্ভিস পাবেন। যে কোনো সমস্যা হলে আমাদের কোম্পানি ফ্রি অফ কস্টে আপনাদেরকে ঠিক করে দিবে। সেই ক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা প্রোডাক্ট সার্ভিস পয়েন্টে নিয়ে যেতে হবে। এটা পুরো বাংলাদেশের যে কোনো ওয়ালটনের সার্ভিস পয়েন্ট থেকে এই সার্ভিসটা গ্রহণ করতে পারবেন। তো সুমন ভাই, আমাদের পণ্যগুলো যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কুরিয়ারে নিতে পারবে। কুরিয়ারে নিতে হলে প্রথমে আমাদের ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে এবং প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবে, প্রোডাক্টের দামটা পরিশোধ করতে পারবে। থ্যাংক ইউ সুরজ ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালোভাবে বোঝানোর জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যারা ইলেকট্রিক কেটলি খুঁজছেন তারা অবশ্যই নিতে পারেন কেবি ইলেকট্রনিক্স থেকে। কেবি ইলেকট্রনিক্স মানে ধামাকা অফার। তো এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ।